আলাইকুম আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা ওয়ালটনের যে এসি গুলো রয়েছে সেই প্রোডাক্টের আসলে রিভিউ দেওয়ার চেষ্টা করবো, এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং অফার ডিসকাউন্ট আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে সহজে আপডেট পেয়ে যাবেন। আপনার ডুয়াল ডিফেন্ডার, এটা হচ্ছে আপনার ক্রিস্টালাইন একটা এসি, যেটা হচ্ছে ইনভার্টার এসি। আর ইনভার্টার এসি হচ্ছে আপনার কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন হচ্ছে 10 বছরের গ্যারান্টি। আর পাশাপাশি এটার ফিচার হচ্ছে এটার ফিচারগুলো হচ্ছে যে আপনার প্রতি ঘন্টায় প্রতি 1 ঘন্টায় বিদ্যুৎ বিল আসবে মাত্র 2 টাকা 88 পয়সা। এটা হচ্ছে 2 টনের এসি। তো ভিউয়ার্স, এটা আমাদের কোম্পানি প্রাইস হচ্ছে ৭৫,৯০০ টাকা। ভিউয়ার্স, এটা আমাদের কোম্পানির প্রাইস হচ্ছে ৭৫,৯০০ টাকা। আর যারা নগদ নেবেন তারা এখান থেকে 15% ডিসকাউন্টে কিন্তু নগদ টাকা কিন্তু নিতে পারবেন। যারা কিস্তিতে নেবেন তারা কিন্তু 0% ইন্টারেস্টে 6 মাসে 0% ইন্টারেস্টে কিন্তু আপনারা কিন্তু এই সুবিধাটা কিন্তু আসলে পেয়ে যাবেন। তো 180 দিনের সুবিধায় কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন হচ্ছে ৭৫,৯০০ টাকা। আর যারা নগদ নেবেন তারা এখান থেকে কিন্তু আপনারা কিন্তু 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। পাশাপাশি হচ্ছে ফ্রি ইনস্টলেশন, আপনাদেরকে কোনো চার্জ আসলে দিতে হবে না লাগানোর ক্ষেত্রে, সেটা আসলে কোম্পানি একদম বিনামূল্যে আপনাদেরকে আসলে করে দিবে। তো ভিউয়ার্স, এটা উপরেরটা হচ্ছে আসলে 2 টনের এসি, এই যে দেখতে পাচ্ছেন 2 টনের ডুয়াল ডিফেন্ডার এবং ইনভার্টার এসি। তো ইনভার্টার এসি হচ্ছে ঠিক আছে, আপনার বিদ্যুৎ বিল খুব কম আসবে। তো পাশাপাশি হচ্ছে আরেকটা এসি দেখানোর চেষ্টা করে, যারা হচ্ছে বিভিন্ন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আসলে এসি কনভার্ট করতে চান বা অপারেট করতে চান, তাদের জন্য কিন্তু এই স্মার্ট কন্ট্রোল এসিটা কিন্তু আসলে ডেফিনেটলি আপনারা কিন্তু নিতে পারেন। তো ভিউয়ার্স, এটাও কিন্তু আসলে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি এসি। আর এটাও কিন্তু আমাদের যে কম্প্রেসারের গ্যারান্টি রয়েছে, এটাও কিন্তু 10 বছরের গ্যারান্টি রয়েছে। পাশাপাশি আমাদের যে ইনভার্টার এসিগুলো রয়েছে এগুলো কিন্তু 60% ইলেকট্রিসিটি সেভ হচ্ছে। তার মানে হচ্ছে প্রতি 1 ঘন্টায় বিদ্যুৎ বিল হচ্ছে 2 টাকা 88 পয়সা। পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে 1.5 টনের একটা স্মার্ট কন্ট্রোল এসি। তো ভিউয়ার্স, যারা হচ্ছে মোবাইল থেকে আসলে এসিটাকে অপারেট করতে চান তারা কিন্তু এই এসিটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে 1.5 টনের ইনভার্টার এসি, স্মার্ট কন্ট্রোল ইনভার্টার এসি। তো ভিউয়ার্স, এটা আমাদের কোম্পানির প্রাইস হচ্ছে 65,000 টাকা। যারা কিস্তিতে নেবেন তারা কিন্তু 6 মাসে 0% ইন্টারেস্টে কিন্তু নিতে পারবেন। আর যারা হচ্ছে নগদ দেবেন তারা এখান থেকে 15% ডিসকাউন্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে ইনভার্টার ছাড়া যারা নন ইনভার্টার যারা এসি চাচ্ছেন তারা কিন্তু এই 1.5 টনের নন ইনভার্টার এসি কিন্তু নিতে পারেন। ঘরে যদি আসলে কোনো ব্যাকটেরিয়া বা কোনো জীবাণু আসলে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই এসিটা কিন্তু একদম ব্যাকটেরিয়াকে আসলে ধ্বংস করে ফেলবে। তো ভিউয়ার্স, এটাও কিন্তু আসলে 1.5 টনের একটা এসি ওয়ালটনের। তো ভিউয়ার্স, এটা আমাদের আবার কোম্পানির যে গ্যারান্টি স্ট্রাকচার, এটা হচ্ছে আপনার নন ইনভার্টারের ক্ষেত্রে হচ্ছে 5 বছর গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে আমাদের প্রত্যেকটা এসি কিন্তু ইনস্টলেশন কিন্তু ফ্রি। আর ভিউয়ার্স, এটা 1.5 টনের এসি আমাদের কোম্পানির প্রাইস হচ্ছে 49,900 টাকা। আর যারা নগদ নেবেন তারা এখান থেকে 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাথে লাগানোর ইনস্টলেশনের যেটা এটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে 1 টনের ইনভার্টার যারা চাচ্ছেন যে ছোটর ভিতরে আপনারা, আর এসির ক্ষেত্রে মনে রাখতে হবে যে প্রতি 120 স্কোয়ার ফিটের জন্য হচ্ছে 1 টন। তো সেক্ষেত্রে আসলে মেজারমেন্টটা হিসাব করে কিন্তু আসলে এসিটা আসলে নেওয়া হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 টনের ইনভার্টার এসি, এই যে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, এটা কিন্তু 1 টনের এসি। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু 100% কোঅপারেটিভ, পাশাপাশি হচ্ছে 60% কিন্তু ইলেকট্রিসিটি 60% ইলেকট্রিসিটি কিন্তু আপনার সেভ হয়। তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু এটা আমাদের কোম্পানির প্রাইস হচ্ছে 45,500 টাকা। আর যারা নগদ দেবেন তারা এখান থেকে কিন্তু 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন হচ্ছে ডিজিটাল ক্যাম্পেইন। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা এসির সাথে কিন্তু আসলে ডিজিটাল ক্যাম্পেইন রয়েছে। তো এই ডিজিটাল ক্যাম্পেইনে কিন্তু সর্বনিম্ন থ্যাঙ্কস থেকে শুরু করে কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশ ভাউচার পাওয়ার সুযোগ কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, যারা হচ্ছে 1 টনের ভিতরে যারা নন ইনভার্টার যারা চাচ্ছেন তারাও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1 টনের নন ইনভার্টার এসির প্রাইস হচ্ছে 36,900, ওইটার গ্যারান্টি হচ্ছে 5 বছর। তারা এখান থেকে কিন্তু আপনারা 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে আপনারা কিন্তু ইনস্টলেশন একদম ফ্রি।